হ্যালো ভিউয়ার্স, আমি আলী। আপনারা দেখছেন ব্রাভো রাইডার্স ইউটিউব চ্যানেল। তো পায়রার একটা ট্রিটমেন্ট নিয়ে আজকে ভিডিওটা হবে। এরকম পরিষ্কার পাত্রে আমি জল নিয়ে নিয়েছি, আর একটা এক্সট্রা পাত্র নিয়েছি। তো আমাদের অনেকেরই বাড়ির পায়রার এই ঠান্ডা গরমে যে সমস্যা হচ্ছে, দিনের বেলা অত্যাধিক গরম, রাতে ঠান্ডা, তাতে পায়রার চোখে ইনফেকশান হচ্ছে বা চোখে ফুলে যাচ্ছে, জল আসছে, ছানি কাটছে। তো আমার লফটে 10টা মতো পায়রার মধ্যে, মানে বেবি পায়রার মধ্যে আমার মেন ব্রিডার পায়রা বা বড় পায়রা কোনো সমস্যা নেই। 5টা বেবি পায়রার প্রবলেমটা হচ্ছে। তো এটা একটা মানে 10 ml এর সিরিঞ্জ, যে এতটা পর্যন্ত 10, এটা 12 ml আছে। তো কি করব, আমি যে মেডিসিনটা ইউজ করব সেটা হচ্ছে, তার আগে আমি এখানে আমার 5টা পায়রার মতো আমি 10 ml করে জল নিয়ে নিচ্ছি। আমি 5 টাইমস এটাকে ফুল জল নিয়ে নিচ্ছি। এই হলো 5। তো এই 5 টাইমস ফুল জল নিয়ে নিলাম। আর এবার এর মধ্যে যে মেডিসিনটা আমি ইউজ করব সেটা হচ্ছে এই যে ডক্সিসাইক্লিন গ্রুপের ডক্স টি। এই মেডিসিনটা ভালো করে আপনারা দেখে নিন। ডক্স টি, এটা ডক্সিসাইক্লিন গ্রুপের মেডিসিন। এটা হচ্ছে চোখের ইনফেকশান বা ঠান্ডা লাগা থেকে পায়রাদের সেভ করবে। আর এই মেডিসিনটা আপনাদের 3 দিন কন্টিনিউ করতে হবে, বাট একদিনের পরে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন, দেখবেন অনেকটাই ইমপ্রুভ করেছে। এটা পার পিস 10 রুপিস করে নেয়। তো এটা একটা ক্যাপসুল থেকে আপনারা 10টা পায়রাকে অ্যাট এ টাইম ইউজ করতে পারেন। তো আমি এই রাতে ভিডিওটা বানাচ্ছি। তার কারণ হচ্ছে একটাই, যে এই যে রেমেডিটা, এটা হচ্ছে সারাদিন ওরা খাওয়া দাওয়া করে ঘরে উঠে গেলে দেন তারপরে ইউজ করতে হয়। তো এটা অলওয়েজ এটা আপনার আফটার সানসেট ইউজ করবেন। তো আমি কি করছি, যে কোনো একটা ক্যাপসুল এখান থেকে নিয়ে নিচ্ছি। একটু জেন্টলি ক্যাপসুলটাকে ইউজ করবেন, যেহেতু একটা ক্যাপসুল থেকে আপনার 5টা পায়রা হবে। তো ক্যাপটা এইভাবে নিয়ে নেবেন, এই যে এরকম একটা ক্যাপ আসবে। তো এটাকে জেন্টলি, এই ক্যাপটাকে আপনারা এরকম হালকা করে ঘোরাবেন, তাহলে এখানকার যে ভিতরের যে পাউডারটা সেটা বেরিয়ে আসবে। এই যে এইভাবে আমি নিয়ে নিলাম। এখান থেকে দানা দানা এগুলো বেরিয়ে আসছে। তো এই দেখুন, এরকম দানা দানা মতো বেরিয়ে এসছে। তো এটাকে আমাদেরকে ভালো করে জলের মধ্যে ফেটে নিতে হবে। আর এই যে অর্ধেক পার্টটা, এটা আমরা ফের খুব ভালোভাবে যত্ন করে এখানে রেখে দিচ্ছি। এটা নেক্সট ডে ইভিনিংয়ে এটা আবার ফের ইউজ হবে। তো এর সাথে সাথে আমি বলবো যে শুধু এই ডক্সটি এক্সেল ক্যাপসুল না, এর সাথে আপনারা কিন্তু, আমি যেমন এখন এই মুহূর্তে সিপ্লক্স ইউজ করছি আই ড্রপ, তো আপনারা গ্যাটিসন বা গ্যাটিলক্স এই ধরনের আই ড্রপগুলো সাথে ইউজ করবেন, তাহলে রেজাল্টটা আরও তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। তো আগে আমি এই জলটাকে ভালো করে মিশ্রণ করে নিই, যাতে ওষুধটা পুরোপুরি জলের মধ্যে গুলে যায়। আপনারা ভালো করে জলটা কিন্তু জলের সাথে মেডিসিনটা ভালো করে ফেটে নেবেন, যাতে পুরোপুরি এই ওষুধটা জলের মধ্যে মিশে যায়। তো এবারে আমি কি করে ইউজ করবো, এটার ইউজটা আপনাদেরকে আমি দেখাবো। প্রত্যেকটা পায়রাকে আমি এরকম 10 ml করে এটা খাইয়ে দেবো। আর দেওয়ার পরে তারপর ওদেরকে সিপ্লক্স দিয়ে আমি আই ড্রপটা দিয়ে দেবো। তো এটা আমার হচ্ছে এই ওষুধটা রেডি। এবার আমি পায়রাগুলোকে এক এক করে এটা ইউজ করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইভাবে পায়রার বেবিসগুলোকে আমি নিয়ে নিচ্ছি। তো আমি একটা পায়রা আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি প্রবলেমটা কি হচ্ছে। তো এই পায়রাটার আমার সবথেকে বেশি প্রবলেম হয়েছে চোখে। তো এই হচ্ছে পায়রার চোখ, দেখুন পুরো ফুলে গেছে, চোখ দিয়ে জল কাটছে। তো আমি এই পায়রাটাকে প্রথমে ইউজ করব মেডিসিনটা। আর এর সঙ্গে যে আমি আই ড্রপটা ইউজ করব সেটা হচ্ছে এইটা, এই যে সিপ্লক্স। তা আসুন বন্ধুরা, প্রথমে আমি এই পায়রাটাকে দিয়ে এটা ইউজ করি। এটা 12 ml এর সিরিঞ্জ,
তো আপনারা এখন 10 ml মতো নিয়ে নেবেন প্রত্যেকটা পায়রার জন্য। তো বন্ধুরা এইভাবে আমি 1 বাই 1 প্রত্যেকটা পায়রাকে এই মেডিসিনটা দিয়ে দেবো। তো প্রত্যেকটা পায়রাকে দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। তো এই রেমেডিটা আপনারা ইউজ করুন, ডক্সটি এক্সেল ক্যাপসুল আর এই সিপ্লক্স আই ড্রপ। আমি আশা করছি আপনাদের পায়রারাও যদি এরকম প্রবলেম আপনারা ফেস করেন আপনাদের লফটে, তো সুস্থ হয়ে যাবে। তো এই বলে আমি ভিডিওটা এন্ড করছি। আপনারা অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেল সাথে থাকবেন। আর নেক্সট যদি আপনারা কোনো ট্রিটমেন্টের উপর ভিডিও চান তাহলে ডেফিনেটলি আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তার উপরে ফের ভিডিও বানিয়ে দেবো। তো আবার দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে।